তো ফ্রেন্ডস, এই যে টোটোটা দেখতে পাচ্ছেন, এই টোটোটার আমরা বিয়ারিং চেঞ্জ করব। তো বিয়ারিং চেঞ্জ করার জন্য টোটোর ব্যাক চাকার হাঁড়িটা খুলেছি এবং হাঁড়ির পরে যে ডিশটা থাকে দেখতে পাচ্ছেন, এই ডিশটা আমাদের এলাঙ্কি দিয়ে খুলতে হচ্ছে। এলাঙ্কি দিয়ে ভালো করে ডিশটা খোলার পরে এই অ্যাক্সেলটা আমরা টেনে বের করব। অ্যাক্সেলটা টেনে বের করার পরে অ্যাক্সেলের ভিতরে বা অ্যাক্সেলের সাথে অ্যাডজাস্ট থাকে বিয়ারিংটা আমরা চেঞ্জ করব। তো বিয়ারিংটা চেঞ্জ করার জন্য অ্যাক্সেলটা ভালো করে, এই যে প্লেটটা আছে, প্লেটে যে এলাঙ্কিগুলো আছে, এলাঙ্কিগুলো আমাদের কেয়ারফুলি সাথে খুলে নিতে হবে। তো হাঁড়িটা দেখতে পাচ্ছেন একটু চোট খেয়ে গেছিলো, ওই যে ব্রেক শু থাকে, ব্রেক শুতে ঘষা লেগে। এসব জিনিস একটু কেয়ারফুলিভাবে করবেন, কারণ ওই যে প্লেটটা খোলা হচ্ছে, এই প্লেটে ব্রেক শু থাকছে, প্লাস ব্রেকের যে টানা সিস্টেম সেটাও থাকছে। তো রডটা আমরা খুলে নিয়েছি, যে অ্যাক্সেলটা ভিডিওটা দেখাতে পারলাম না, তার জন্য সরি। পরবর্তী ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব। তো দেখুন, আমরা অ্যাক্সেলটা টেনে বের করে নিয়েছি ওই ডিশটা খোলার পরে। এই অ্যাক্সেলে আমি বললাম যে বিয়ারিং থাকে, এই বিয়ারিংটা একটু প্রবলেম হচ্ছিল, গাড়ি ঘস ঘস করে আওয়াজ হচ্ছিল। তো সেই জন্য আমরা এই বিয়ারিংটা চেঞ্জ করে দেবো। বিয়ারিংটা কিভাবে খুলতে হয় দেখুন, দু সাইডে হালকা হালকাভাবে মেরে মেরে বিয়ারিংটা খোলা হয়ে গেছে। এই যে আমরা এবার নতুন বিয়ারিং কাটছি, নতুন বিয়ারিং কেটে ওই অ্যাক্সেলে বিয়ারিংটা দিয়ে দেব। নতুন যেহেতু বিয়ারিং, তাই আমরা গ্রিস লাগিয়ে নিচ্ছি। আর সবসময় একটা জিনিস কেয়ারফুলিভাবে খেয়াল করবেন, যখন আমরা বিয়ারিং লাগাবো একটুখানি গ্রিস দিয়ে দিতে হবে, এবং বিয়ারিংটা যাতে সঠিকভাবে বসে তার জন্য আমরা কীরকমভাবে জিনিসটা বিয়ারিংটা বসাচ্ছি দেখুন। বিয়ারিংটা আমাদের বসানো হয়ে গেছে। এবার আমরা অ্যাক্সেলটার ভিতরে ঢুকিয়ে দিয়েছি। এবার প্লেটে যে ব্রেক শু থাকে, ব্রেক শুটা আমরা কেয়ারফুলিভাবে ফিটিং করছি। এটা ব্রেক শু। পরবর্তীকালে আমি ফুল ভিডিও আরও ভালোভাবে দেখানোর চেষ্টা করব। আজকে যতটা পেরেছি আমি দেখানোর চেষ্টা করেছি, কারণ প্রচুর প্রবলেম হচ্ছিল ভিডিওটা বানাতে, তাই ফুল ভিডিও বানাতে পারিনি। তো ব্রেক শুটা পরানোর পরে আমাদের হাঁড়িটা কীরকম আমরা কেয়ারফুলিভাবে লাগিয়ে নিয়েছি দেখুন। হাঁড়িটা যখন লাগাবেন দেখবেন হাঁড়িটা না যেন ব্রেক শুর সাথে ঘষে। এবং হাঁড়িটা ফিটিং করার পরে আমরা চাকাটা কেয়ারফুলিভাবে লাগিয়ে দেবো। চাকাটা ফিটিং হয়ে গেলে একটু দেখবেন যাতে চাকাটা কোনো প্রবলেম না হয়, চাকাটা ঠিকঠাকভাবে যাতে ঘোরে, সেটা আমাদের একটু লক্ষ্য রাখতে হবে। আর টোটোর বিয়ারিং, ওই যে হাঁড়িটা খোলার জন্য আমাদের সবসময় হব ইউজ করতে হবে। টোটোর চাকায় 4টে নাট থাকে, 4টে নাট আমরা ভালো করে পরিয়ে নেব। আর একটা মেন নাট থাকে। ভিতরে যে ব্রেকটা আছে, ব্রেকটা ভালো করে লাগিয়ে নেবেন, ব্রেকের তারটা। দেখুন, আমাদের গিয়ে দুটো নাট লাগানো কমপ্লিট হয়ে গেছে, এবং মেন নাটটা আমরা আগে টাইট দিয়ে নিচ্ছি। তো আমাদের টোটোর কাজ কমপ্লিট হয়ে এসছে। এই টোটোটার আমরা তাহলে বিয়ারিং আজকে চেঞ্জ করলাম।
পরবর্তী ভিডিওতে আমি আরও ভালো করে কাজগুলো দেখানোর চেষ্টা করব, যদি তোমরা সাপোর্ট করো এবং তোমাদের ভালোবাসায় আমি এই ভিডিওগুলো আরও ভালো করে করার চেষ্টা করব। তো দেখুন কত সুন্দরভাবে আমরা চাকাটা ফিটিং করে নিয়েছি। তো ফ্রেন্ডস, সবাই দেখতে পাচ্ছেন আমাদের টোটো চাকাটা ফিটিং করা রেডি হয়ে গেছে। দেখুন কতটা ইজিভাবে চাকাটা ঘুরছে। তো ফ্রেন্ডস, এই ছিল আমাদের আজকের ভিডিও। তো আই হোপ ভিডিওটা তোমাদের ভালো লেগেছে, এবং ভিডিওটা যদি ভালো লাগে আমাদের পাশে থাকুন। আজকে এই পর্যন্ত, পরবর্তী আবার ভিডিওতে দেখা হবে। টাটা।